পোলাও পোলাও দিছস না একটু পোলাও ভরে দিন মিষ্টি করে অর্ডার দে ডিম কেলা সুবান মেরে এনে ডুবে হেলো ভাঙে লাভ নাই তুই ধরে সুবান এই যে মুড মেরে ধরে সুবান মেরে মারবাসি খস করে শক্ত করে সি মেরে ফেলাই দাও মাল পানি পানি বল সুবাই হেলো গানি সুবান মাইরে তুলে হালবি দিয়ে পড়েন তো সিরা লো মিষ্টি শিরা হ্যাঁ মিষ্টি শিরা মিষ্টি পাতলা শিরা হয়েছে কি দাও ওই 1300 দাও সোয়াবিন দাও এটা পুরান বসলে যেটা ফালাইছিস তোলা কম তোলা লাগবো মুকেশ মামা তোলা কোন ডাক মামা তোলা জানি কোন ডাক ওই হ্যাঁ না না ওটা দিবা না একটু দিন লাগবে সোয়াবিন তেল বাংলা দাও কাটছে না বাংলা কাটা হয়েছে কি ফুল চাকু গো বুঝি ওই যে ভাই ওই সারের মধ্যে সারের টুকু না নেট চালাবেন নারকেল দুধ এই তোর নারকেলই করে ওটা বোতলটা একটু জানা দুধ ভাই আছে আমার হচ্ছে পারফেক্ট জায়গা এখন তো সহ্য না আবার বসে ব্যাপার আছে এই যে কই ঘুড়ি টু বইছে ঘুড়ি টু বইলে ডিম লো ডিম নে মিনি কত তোর মোবাইল দে তোর মোবাইল আমার খাই বই রইছে নাকি খাই বই রইছে আলা পাগলা তেলে আমি রে মাত্র সুবা মই ফুলের ডাব ইয়ের ডাব না হাত ধরে তো দিন গাড়ি ধরে স্যার তোমার স্যার স্যার বানানা বানাও বই বানাও দুইটা একটা বানাও মারো দুইটা একটা বানাও বানাও কাশেম কো আচ্ছা মাছ ছাড়া আজকে তো কাটে তোরা রোড লিটন দেখে বানাস তো রে মাত্র সুবা মই ফুলের ডাব ইয়ের ডাব না তোরা হাত ধরে তো দিন গাড়ি ধরে স্যার তোমার স্যার স্যার বানানা বানাও বই বানাও দুইটা একটা বানাও মারো দুইটা একটা বানাও কাশেম কো আচ্ছা মাছ ছাড়া আজকে তো কাটে তোরা রোড লিটন দেখে বানাস তো ছাড়া আরো টানো আরো নিয়া বাতর ঘুরে গেছে ওর কাছে আর তো টানো যদি
এটা এটা কথা একটু দিবে লোপরে কত কিছু এটা ভিতর ঢুকে যাচ্ছে মিনিকে সাতরা বিরোধ করে আর যেটি আছে মিনি ওটি বসি কাটা ওটি রো বাজবো ও বসিটি বড় কই তা কি বড় শি এটা পারফেক্ট বসি এই যে শুনুন ভাই জি চারটা করে বসি ভাই দেখি আইসি এটা দেছে রো বাজবো মানে তোমাদের রো বাজবো মানে কিচ্ছা থাকবো আরো আছে যে ভিতরে শুনুন ভাই তো তুই ডাক ওই ডিব্বাতে কি কি রাখবেন ওটা ভাই করুন তো ডিমলে কোনটাতে এটাতে দেখা সামনে ডিমলে লাডু দাও তো তো দাঁড়াও আমি টুকটা শেষ করে দিই আর ওটা কই করছে পারা দিছে তো বেড়া রেখে চাং করলো কোনো সাঙ্গে শেষ নাই ইলানে যেমন জালি করছ খাইলা মোহন নাই বুঝছো রে এই জায়গার মধ্যে কোনো বসে নেই কোন কি বলিস না হ্যাঁ সেটা বলি এই সুজন ভাই আপনি এটা কি কি নামাবেন নামান তো কিটা হবো ওই ইয়েতে কে ও করতে থাক ওর কাজ তো ইনু তুমি এসে না বক্সটা আর লাই রাস্তা ক্লিয়ার হোক আর রাস্তা আমি ক্লিয়ার রাস্তা আমি টান দিব রাস্তা ক্লিয়ার নেই দেখছ তোমার কাজও তুমি যাও তোমার কি কাজ আছে না হেডে যাও তুমি করে ফেস কাটো ফেস কাটো আর চা আগে বসা চা দাও আগে চা খাই বিস্কিট দেন আগে সবার বিস্কিট খান হালকা নাস্তা সাথে বিস্কুট দিই কইছো দে প্যাকিং দিবা প্যাকিং দিতো না সব প্যাকিং দিই প্যাকিংয়ে কি কি দেন বললেন পানি এনেলো রুটি যে একটা বড় রুটি কাটছে রুটি গুড়া করছে একটা সাদা একটা ডিব্বা আছে আমার নারকেলের ডিব্বা এটা কি নারকেলের দুধটা কোনটা এটা কি মোটা এটা কি রে আরে হারিয়া আরে আমাদের মত তো নাই আমাদের যাও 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 ওটা ই দাও ওটা ওটা দেখে কেমন কি আনবা কেমন কটা দালা কটা দালা আর একটা নরমালি হতো আরে কটা আছে ওই যে ছোট করে দালা তুই সাদা বাটার বাইক করছ আর ওই ওটার মধ্যে সাদা বাটার দিয়ে আর ওটার মধ্যে সাদা বাটার বাইক কর দুটো বাইক কর আগে সাদা বাটার লাগা ই দে হারিয়ে দে দুধের ই রাখো তাই কোন কথা নাই কারণ খেল মাছ এই যে দেখেন না ওভার করে তোর উপর দেখ তোর ক্যাশ চেঞ্জ যাবে আর ইয়ে আছে নারকেল গুঁড়া নারকেলের দুধ যেটা ইজল নিতে পারে এখন দিদা আছে 1 মিনিট দুধ কোনটা দিমু সাদা বাটা দাও সাদা বড় এই যে সাদা বড় এই যে সাদা বাটা দিলে তো ব্রেক আইবে না যাও বিক্রি মারো সমস্যা কি তোমার অল্প করে দাও এত বেশি না হাফটা মারি দাও এটা কি দিতেছেন কি কোয়েন এটা হ্যাঁ অল্প দাও ওকে হাফ দে মিষ্টি আচার না মিষ্টি আচার হ্যাঁ মিষ্টি আচার বসে না সিটটা ভরে দাও মিষ্টি আচার সিটটা নৌকা ইয়ার মধ্যে সঙ্গ নৌকা তুলা করে বাস থাক দেও ভালো ঠিক পরে আছে জীবন একবারে এটা কি হে কেটে দে দাও বন্ধ দাও এটা বন্ধ বাখর ফ্লাওয়ার অবশ্যই সাদা সিধা একটা দেয়া দিলাম পোলাও ফারাম হাটা ধরেন একটু এটা খুব ভালো ভিডিও মাসে বাড়ি দেন বুঝলাম না হ্যাঁ নতুন টুক পায়া এটা তোমার বাড়ি দেওয়ার কথা ইয়া মাছটা আছে এটা কত এই মা চাই মাছ সাইজটা মিনি বেলা চাল সারা সামনে